হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। লার্নিং ইংলিশের অষ্টম ক্লাসটি আজকে আমরা শুরু করব। অলসতা না করে করে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি ক্লাসই খুব ভালোভাবে মনোযোগ সহকারে করবেন। ভয় পাবেন না, ক্লাসগুলি খুবই সহজ। তাছাড়া বাংলা উচ্চারণ দেওয়া আছে যাতে আপনাদের বুঝতে আরও সহজ হয়। তবে একটি কথা, যারা ইংরেজিতে দুর্বল বা কথা বলতে পারেন না তাদের জন্য সর্বাধিক উপকারী এই চ্যানেলটি, আর যারা ইংরেজি জানেন কিন্তু কথা বলতে পারেন না তাদের জন্য অধিক উপকারী হবে ইনশাআল্লাহ। নেতিবাচক কথা চিন্তা করে বিরত থাকুন। মনের ভুলেও কখনো নেতিবাচক চিন্তা করবেন না অথবা নিজেকে বলবেন না। ডোন্ট সে ইউ উইল নেভার লার্ন ইংলিশ। হোয়াই ডু আই অলওয়েজ মেক মিস্টেক? আই এম সো স্টুপিড। I never know what to say. English is so hard. তো শুরু করা যাক আজকের অষ্টম ক্লাসটি। অলওয়েজ অর্থ সবসময়, অলওয়েজ অর্থ সবসময়। উইথ অর্থ সাথে, উইথ অর্থ সাথে। আই এম অলওয়েজ উইথ ইউ অর্থ আমি সবসময় তোমার সাথে আছি। আই এম অলওয়েজ উইথ ইউ আমি সবসময় তোমার সাথে আছি। হ্যাভ ইউ ইটেন অর্থ তুমি খেয়েছো। হ্যাভ ইউ ইটেন অর্থ তুমি খেয়েছো। হাওয়ার হাইয়ার অর্থ উচ্চ, হাইয়ার অর্থ উচ্চ। এডুকেটেড অর্থ শিক্ষিত, এডুকেটেড অর্থ শিক্ষিত। পার্সন অর্থ ব্যক্তি, পার্সন অর্থ ব্যক্তি। ইউ আর হায়ার এডুকেটেড পার্সন অর্থ তুমি উচ্চশিক্ষিত ব্যক্তি। ইউ আর হায়ার এডুকেটেড পার্সন তুমি উচ্চশিক্ষিত ব্যক্তি। আই এম নট এডুকেটেড আমি শিক্ষিত নই। আই এম নট এডুকেটেড অর্থ আমি শিক্ষিত নই। লয়ার অর্থ নিম্ন, লয়ার অর্থ নিম্ন। বাট আই এম লয়ার এডুকেটেড কিন্তু আমি নিম্ন শিক্ষিত। বাট আই এম লয়ার এডুকেটেড অর্থ কিন্তু আমি নিম্ন শিক্ষিত। ইনসাল্ট অর্থ অপমান করা, ইনসাল্ট অর্থ অপমান করা। ডোন্ট বি ইনসাল্ট মি আমাকে অপমান করবেন না। ডোন্ট বি ইনসাল্ট মি আমাকে অপমান করবেন না। ওভার অর্থ উপরে বা বেশি, ওভার অর্থ উপরে বা বেশি। ওভার দ্য ওয়ার্ল্ডস সারা বিশ্ব, ওভার দ্য ওয়ার্ল্ডস অর্থ সারা বিশ্ব। অল অর্থ সকল, অল অর্থ সকল। ক্রিয়েট অর্থ বানানো বা সৃষ্টি করা, ক্রিয়েট অর্থ বানানো বা সৃষ্টি করা। ক্রিয়েটর অর্থ স্রষ্টা, ক্রিয়েটর অর্থ স্রষ্টা। অল ওভার দ্য ওয়ার্ল্ড ক্রিয়েট ইজ আল্লাহ সারা বিশ্বের সৃষ্টিকর্তা মহান আল্লাহ। অল ওভার দ্য ওয়ার্ল্ড ক্রিয়েটর ইজ আল্লাহ অর্থ সারা বিশ্বের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা। পারফেক্ট অর্থ নিখুঁত, পারফেক্ট অর্থ নিখুঁত। ডিসিশন অর্থ সিদ্ধান্ত, ডিসিশন অর্থ সিদ্ধান্ত। পারফেক্ট ডিসিশন নিখুঁত সিদ্ধান্ত, পারফেক্ট ডিসিশন অর্থ নিখুঁত সিদ্ধান্ত। পারফেক্ট ডিসিশন অর্থ নিখুঁত সিদ্ধান্ত, পারফেক্ট ডিসিশন অর্থ নিখুঁত সিদ্ধান্ত। মান্থ অর্থ মাস, মান্থ অর্থ মাস। এগো অর্থ আগে, এগো অর্থ আগে। 4 মান্থ এগো অর্থ 4 মাস আগে। ফোর মান্থ এগো অর্থ 4 মাস আগে। আফটার অর্থ পরে, আফটার অর্থ পরে। আফটার 4 মান্থ অর্থ 4 মাস পর, আফটার 4 মান্থ অর্থ 4 মাস পর। আই লাইক অর্থ আমি পছন্দ করি, আই লাইক অর্থ আমি পছন্দ করি। আই লাইক ইট অর্থ আমি এটি পছন্দ করি, আই লাইক ইট আমি এটি পছন্দ করি। আই লাইক ইট জাস্ট ফর ইউ আমি এটা তোমার জন্য পছন্দ করি। আই লাইক ইট জাস্ট ফর ইউ অর্থ আমি এটা তোমার জন্য পছন্দ করি। ডু ইউ নো মি তুমি কি আমাকে চিনো? ডু ইউ নো মি তুমি কি আমাকে চিনো? হুপ অর্থ আশা করা, হুপ অর্থ আশা করা। আই হুপ আমি আশাবাদী, আই হুপ আমি আশাবাদী। আই থিঙ্ক অর্থ আমি মনে করি, আই থিঙ্ক অর্থ আমি মনে করি বা আমার মনে হয়। সাকসেস অর্থ সফল হওয়া, সাকসেস অর্থ সফল হওয়া। আই হোপ ইউ উইল বি সাকসেস আমি আশাবাদী তুমি সফল হবে।
আই হোপ ইউ উইল বি সাকসেস। আমি আশাবাদী তুমি সফল হবে। হোয়ার ইজ ইয়োর পেন? তোমার কলম কোথায়? হোয়ার ইজ ইয়োর পেন অর্থ তোমার কলম কোথায়? হোয়ার ইউ আর গোয়িং? তুমি কোথায় যাচ্ছ? হোয়ার ইউ আর গোয়িং অর্থ তুমি কোথায় যাচ্ছ? থিঙ্ক অর্থ মনে করা। থিঙ্ক অর্থ মনে করা। পসিবল অর্থ সম্ভব। পসিবল অর্থ সম্ভব। আই থিঙ্ক ইট বি পসিবল। আমি মনে করি এটা সম্ভব হবে। আই থিঙ্ক ইট বি পসিবল। আমি মনে করি এটা সম্ভব হবে। রিমেইনিং অর্থ বাকি আছে। রিমেইনিং অর্থ বাকি আছে। জাস্ট ওয়ান ডে রিমেইনিং অর্থ মাত্র একদিন বাকি আছে। জাস্ট ওয়ান ডে রিমেইনিং অর্থ মাত্র একদিন বাকি আছে। এনিথিং অর্থ যে কোনো কিছু। এনিথিং অর্থ যে কোনো কিছু। রং অর্থ ভুল বা সমস্যা। রং অর্থ ভুল বা সমস্যা। এনিথিং রং অর্থ কোনো সমস্যা। এনিথিং রং অর্থ কোনো সমস্যা। সামথিং অর্থ কিছুটা, অল্প কিছু। সামথিং অর্থ কিছুটা বা অল্প কিছু। সামথিং হ্যাভ রং অর্থ অল্প কিছু সমস্যা আছে। সামথিং হ্যাভ রং অল্প কিছু সমস্যা আছে। হাউ ইজ ইট পসিবল? এটা কি করে সম্ভব? হাউ ইজ ইট পসিবল অর্থ এটা কি করে সম্ভব। ইজ ইট পসিবল অর্থ এটা কি সম্ভব। ইজ ইট পসিবল অর্থ এটা কি সম্ভব। আই হোপ ফুললি। আমি আশা করি। আই হোপ ফুললি। আমি আশা করি। সাকসেসফুল অর্থ সফল। সাকসেসফুল অর্থ সফল। ফিউচার অর্থ ভবিষ্যৎ। ফিউচার অর্থ ভবিষ্যৎ। ইউ উইল বি সাকসেস ইন দ্য ফিউচার অর্থ তুমি ভবিষ্যতে সফল হবে। ইউ উইল বি সাকসেসফুল ইন দ্য ফিউচার তুমি ভবিষ্যতে সফল হবে। দিস ইজ ভেরি ব্যাড। এটা খুবই খারাপ। দিস ইজ ভেরি ব্যাড। এটা খুবই খারাপ। টুনাইট অর্থ আজ রাতে। টুনাইট অর্থ আজ রাতে। হোয়াট আর ইউ ডুইং টু ডু টুনাইট? আজ রাতে তুমি কি করবে? হোয়াট আর ইউ গোয়িং টু ডু টুনাইট? আজ রাতে তুমি কি করবে? হোয়াট আর ইউ গোয়িং টু ডু টুনাইট? আজ রাতে তুমি কি করবে? ও অর্থ ঋণী। ও অর্থ ঋণী। হাউ মাচ ডু আই ও ইউ? হাউ মাচ ডু আই ও ইউ? আমি তোমার কাছে কত টাকা ঋণী? হাউ মাচ ডু আই ও ইউ? আমি তোমার কাছে কত টাকা ঋণী? গেটিং বুঝতে পারছো? গেটিং বুঝতে পারছো? আর ইউ গেটিং মি অর্থ আমার কথা কি বুঝতে পারছো? আর ইউ গেটিং মি অর্থ আমার কথা কি তুমি বুঝতে পারছো? টুগেদার টুগেদার অর্থ একসাথে অথবা সব মিলিয়ে। টুগেদার অর্থ একসাথে অথবা সব মিলিয়ে। হাউ মাচ অল টুগেদার সব মিলিয়ে কত? হাউ মাচ অল টুগেদার অর্থ সব মিলিয়ে কত? শেম অর্থ লজ্জা। শেম অর্থ লজ্জা। ডু নট পুট মি ইন শেম অর্থ আমাকে লজ্জা দিও না। ডু নট পুট মি ইন শেম অর্থ আমাকে লজ্জা দিও না। হাউ মাচ ডাজ দিস কস্ট অর্থ এটার দাম কত? হাউ মাচ ডাজ ডাজ দিস কস্ট অর্থ এটার দাম কত? উইল ইউ প্লিজ মুভ অর্থ একটু সরে বসবেন। উইল ইউ প্লিজ মুভ অর্থ একটু সরে বসবেন। হাউ মাচ ডাজ ইট কস্ট পার ডে অর্থ প্রতিদিন কত খরচ হবে। হাউ মাচ ডাজ ইট কস্ট পার ডে অর্থ প্রতিদিন কত খরচ হবে। উইল ইউ প্লিজ মুভ অর্থ একটু সরে বসবেন। উইল ইউ প্লিজ মুভ অর্থ একটু সরে বসবেন। হাউ মাচ ডাজ ইট কস্ট পার ডে অর্থ প্রতিদিন খরচ কত হবে। হাউ মাচ ডাজ ইট কস্ট পার ডে অর্থ প্রতিদিন কত খরচ হবে। মিস্টেক অর্থ ভুল। মিস্টেক অর্থ ভুল। এক্সকিউজ অর্থ মাফ করা। এক্সকিউজ অর্থ মাফ করা। ইট ওয়াজ অল বাই মিস্টেক প্লিজ এক্সকিউজ মি অর্থ ভুল হয়ে গিয়েছে মাফ করবেন। ইট ওয়াজ অল বাই মিস্টেক প্লিজ এক্সকিউজ মি ভুল হয়ে গেছে মাফ করবেন। অ্যাটেনশন নজর দেওয়া। অ্যাটেনশন নজর দেয়া। মে আই হ্যাভ ইউর অ্যাটেনশন প্লিজ আপনি যদি একটু এইদিকে নজর দেন। সরি অর্থ দুঃখিত। সরি অর্থ দুঃখিত। লিটল অর্থ সামান্য অথবা ছোট। লিটল
অর্থ সামান্য অথবা ছোট। লেট অর্থ দেরি, লেট অর্থ দেরি। আই এম সরি আই গট এ লিটল লেট অর্থ দেরি হওয়ার জন্য মাফ চাইছি। আই এম সরি আই গট এ লিটল লেট অর্থ দেরি হওয়ার জন্য মাফ চাইছি।